দেখুন আমাদের বন্ধুরা আসলে এখানকার মানুষ খুব গুরুতর অবস্থার মধ্যে তারা রয়েছে। কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, বিভিন্ন ধরনের রোগী, অনেক মানুষ নানা সমস্যার মধ্যে পড়ে রয়েছে। আচ্ছা, এই ব্যাপারে আপনার কিছু বলার আছে? এখন যে আপনি ব্রিজটার মধ্যে ওঠার চেষ্টা করছিলেন দেখলাম। আমি যখনই এই জায়গাটাতে এসেছি এই বৃষ্টি দেখার জন্য, উপলব্ধি করার জন্য, দীর্ঘদিন ধরেই আমরা এই বৃষ্টির কথা সবারই জানা যে বন্যার সময় অনাকাঙ্ক্ষিতভাবে এই বৃষ্টি ভেঙে গিয়েছিল। সেই ক্ষেত্রে এই জায়গাটায় উপরে গিয়ে যে বিষয়টা আমি খেয়াল করলাম, পাশাপাশি দুই গ্রামের মধ্যে 8 থেকে 10,000 লোকের যাতায়াতের রাস্তা দিয়ে স্থানীয় ব্যক্তি যারা আছেন তাদের মুখ থেকে লোকমুখে আমরা শোনা কথা যে এই ব্রিজের জন্য তাদের খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকার যেই গুরুত্বপূর্ণ কাজের একমাত্র রাস্তা ছিল এই ব্রিজ। তো এই ব্রিজ ভাঙাতে তাদের খুবই বন্যা বা বর্ষাকালের সময় যখন পানি আসে তখন তারা এই ব্রিজের নৌকা ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে এখন এই গ্রীষ্মকালে তাদের যাতায়াতের খুবই কষ্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যথাযথ কর্তৃপক্ষ দ্রুতই এর সমাধানের জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবেন, এটাই আমার চাওয়া। আপনাদেরকে আমি যে কথা বলছিলাম সেই কথাটি হচ্ছে, এটি হচ্ছে সেই নাসিরনগরের সেই ভাঙা ব্রিজ। অর্থাৎ এই বেড়িবাঁধটি বিগত 8 মাস ধরে অবিকল হয়ে পড়ে আছে। দেখুন এর অবস্থা। 2022 সালের বন্যার সময় এই বৃষ্টি নিজের সেই বৃষ্টি দেখতে এখন আমরা এসেছি, আমরা বন্ধুবান্ধব সহ। দেখেন এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আপনি এই যে বৃষ্টি যে ভেঙে গেছে এই ব্যাপারে আপনার অভিমতটা কি? দেখেন এটা কি সংস্কার, আদৌ কি এটা সংস্কার হবে আপনার কি মনে হয়? এই ব্রিজটা এই দুপাশের গ্রামের একমাত্র সেতু বন্ধন ছিল, চলাচলের স্থলযুগের চলাচলের একমাত্র মাধ্যম ছিল। সেই ক্ষেত্রে এই ব্রিজটা ভেঙে যাওয়াতে এই দুই গ্রামের পার্শ্ববর্তী মানুষের হাজার হাজার মানুষের অত্যন্ত দুর্বিষহ অবস্থায় তারা পড়েছে। তাদের দৈনন্দিন সর্বপ্রকার কাজ এই রুট দিয়ে তারা যাতায়াত করে করতে হয়। সেই ক্ষেত্রে এই ব্রিজটা অচল অথবা ভেঙে যাওয়ার কারণে তাদের বিশাল কষ্ট হচ্ছে এবং দৈনন্দিন জীবনে তাদের বাচ্চা কাচ্চার এবং যারা স্কুল পড়ুয়া ছেলে মেয়ে আছে তাদের এই চলাচলের ক্ষেত্রে খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে যা বলতে হয় সেটা হলো যে এই ব্রিজের দ্রুত সংস্কার আমরা কামনা করছি, যেন দ্রুতই এই ব্রিজের কাজ করা হয়। পাশাপাশি দুটো গ্রামের মানুষের মধ্যে আমরা হাসির উচ্ছ্বাস দেখতে পাবো, কারণ এই ব্রিজের কারণে হাজার হাজার মানুষের যে দুঃখ কষ্ট লাঘবের জন্য